আর এই প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু 1 বছরের কোম্পানি ওয়ারেন্টি দেয়, আমরা 1 বছর ওয়ারেন্টি দিব, সার্ভিস ফ্রি, পার্টসের দামটা দিতে হবে। আসসালামু আলাইকুম, ডিএন স্টোর থেকে আমি মামুন বলছি। আমাদের প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটা বড় বিল্ডিং রয়েছে বিশ্বাস বিল্ডার্স নামে। এটা গ্রাউন্ড ফ্লোরে 21, 22, 23 নং শপ। সো আজকে কিন্তু আমরা ইনস্ট্যান্ট গিজার নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে ভালো মানের কিছু ইনস্ট্যান্ট গিজার দেখাবো। এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের হবে, মিয়াকো ব্র্যান্ডের, মেড ইন মালয়েশিয়া। এটা জেনুইন মেড ইন মালয়েশিয়া হবে। আর আপনার মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে MIH 899। ঠিক আছে, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। আপনার অনেক সময় কি আপনার গিজার, বড় গিজার কিন্তু সেট করার অপশন থাকে না। ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আবার অনেকের আছে সাধ্য মতো বড় গিজার ইউজ করতে পারে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ইনস্ট্যান্ট এই গিজারটি ইউজ করতে পারেন। ইনস্ট্যান্ট এই গিজারটি কিন্তু আপনার ইনলেট আউটলেটের ব্যবস্থা আছে, আর ফিটিংসে যা যা লাগে এখানে দেওয়া আছে। আপনার যে এখানে কনভার্টার দেওয়া আছে, প্লাস আপনার চাইলে কিন্তু ওই শাওয়ারটা ইউজ করতে পারেন। আর যদি শাওয়ারটা ইউজ না করেন সেক্ষেত্রে এই শাওয়ারের লাইনটা কিন্তু আপনি একটা কল সেট করে দিতে পারেন। যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। এখানে মিনিমাম ম্যাক্সিমাম করে ইউজ করার ব্যবস্থা আছে, টেম্পারেচারটা বাড়ানো কমানোর ব্যবস্থা রয়েছে। আর এটার ওয়াট ক্যাপাসিটিটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 3600 ওয়াট ম্যাক্সিমাম ক্যাপাসিটি। আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, কমানো বাড়ানোর অপশন রয়েছে। আর এই প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু 1 বছরের কোম্পানি ওয়ারেন্টি দেয়, আমরা 1 বছর ওয়ারেন্টি দিব, সার্ভিস ফ্রি, পার্টসের দামটা দিতে হবে। আর এটা কিন্তু আপনারা চাইলে ঘড়ির মতো ইজিলি কিন্তু সেট করে ইউজ করতে পারবেন, একেবারে সহজেই কিন্তু সেট করতে পারবেন ঘড়ির মতো করে। এখানে পিছনে কিন্তু এই যে দেখেন হ্যাং করার ব্যবস্থা রয়েছে। ঠিক আছে, খুব সহজেই কিন্তু সেট করতে পারবেন। কোয়ালিটি, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল হবে। এগুলো কিন্তু আপনার নর্মালি কিন্তু বাজারে অনেক অন্যান্য ব্র্যান্ড থাকে, আপনার নন ব্র্যান্ডের প্রোডাক্ট থাকে, চায়না প্রোডাক্ট থাকে। এটা কিন্তু মালয়েশিয়া হবে, আমি আবারও বলে দিচ্ছি, মেড ইন মালয়েশিয়া। এটা মেডটা কিন্তু মালয়েশিয়া হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে, আপনার এটা যে দামটা আমরা ধামাকা অফারে দিব, এটা একটা স্পেশাল ডিসকাউন্ট রেটে দিব। আপনারা খুব দ্রুত শীতের আগেই সংগ্রহ করে নেবেন, কারণ এটা কিন্তু সিজনাল প্রোডাক্ট। যত শীত বেশি বাড়বে ততই কিন্তু এগুলি রেট বেড়ে যাবে, বা স্টকে অনেক সময় থাকেও না। সেই ক্ষেত্রে আপনারা এটা ধামাকা অফারে আমরা অনলি 8500 টাকায় দিয়ে দিচ্ছি। আপনার 8500 টাকায় কিন্তু এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। ঢাকার বাইরে নিতে পারবে? আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলি রয়েছে এখানে যোগাযোগ করে আপনার ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি নিতে পারেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর যদি সরাসরি নিতে চান, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স 21, 22, 23 নং শপ, গ্রাউন্ড ফ্লোর, ডিএন স্টোর। এখানে আসলে আপনার সরাসরি প্রোডাক্টটি নিতে পারবেন।